হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে আবারও এসেছি জনপ্রিয় প্রতিষ্ঠান ওভার এন্টারপ্রাইজ, আর এখানে পাওয়া যায় সব ধরনের কিচেন এবং ইলেকট্রিক আইটেমস। তো সামনে আসছে শীত, তো শীতে কি হবে, আমরা যখনই কলটা ছাড়বো আমাদের গা কিন্তু শিরশির করে উঠবে শীতে। সে থেকে বাঁচতে কিন্তু আমাদের প্রয়োজন হিটার, ইলেকট্রিক হিটার, এবং ইনস্ট্যান্টলি পারফরমেন্স পাওয়ার জন্য দরকার ইনস্ট্যান্ট হিটার। সেই ইনস্ট্যান্ট হিটার নিয়ে আজকে আমরা এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে সোজা মামুন ভাইয়ের কাছে চলে যাই এবং এই ইনস্ট্যান্ট হিটারটা সম্পর্কে ডিটেলস জেনে নিই। ধন্যবাদ ফাহিম ভাই। আসলে যেটা বলছিলেন, এটা ইনস্ট্যান্ট হিটারটা খুবই দরকারি আইটেম। কারণ অনেকে আছে, দেখা যায় এগুলি আমরা যে শীতে ঠান্ডা পানিটা ব্যবহার করি, ঠান্ডাটা লেগেই থাকে। তো তাদের জন্য এই ধরনের ইনস্ট্যান্ট যে হিটারটা হয়, আমরা কলের সাথে খুব সহজে সেট করতে পারবো। এগুলো খুবই দরকারি আইটেম। এটা আমরা চাইলে কিন্তু দুইভাবে ব্যবহার করতে পারবো। চাইলে আমরা নর্মাল পানি ব্যবহার করতে পারবো, দেন আমরা হট পানি ব্যবহার করতে পারবো। আর এইটার হটটা কিন্তু, যেটার হট আমরা বুঝি গ্রিজারে যে হটটা, সেটার থেকে কোনো অংশে কম না কিন্তু, কারণ এটারও ওয়াটটা অনেক বেশি। তো আমি প্যাকেট থেকে এটার ধারণা দিয়ে দিই এটার ওয়াটটা বা এটার কি ধরনের ফ্যাসিলিটি পাবেন। তো এই যে এখানে সব কিছু দেওয়া আছে, দেখেন এখানে ভিউয়ার্স পাওয়ার হলো যেটা 220 ভোল্ট, আর রেড পাওয়ার যেটা 3 কিলো ওয়াট যেটা দেওয়া আছে, ঠিক আছে। তার মানে বুঝতেছেন কত সুন্দর এবং দ্রুত এটা গরম হবে। অবশ্যই এটা আপনারা বুঝতে পারবেন যেহেতু ওয়াটটা যদি কাউন্ট করে নেন। আর এই হলো এটার কোয়ালিটি, যদি বলি খুব সুন্দর হবে। এগুলো কিন্তু আলাদা আলাদা ফিটিংস করতে পারবেন আপনারা। আমরা যখন ইনটেক থাকবে বক্সের মধ্যে, তখন সব আলাদা আলাদা থাকবে। তো যখন সেটটা করবেন, এখান থেকে এটা আলাদা করা যায়, ঠিক আছে। এটা টান দিলে খুলে যাবে, আবার এভাবে টান দিলে এটা লাগবে যখন আমরা সেট করব। তো সেটিং ক্ষেত্রে এটা একেবারে ইজি। আমরা কলের সাথে যখন লাগাবো, আলাদা এখানে নাট দেওয়া আছে, এখানে নেট আলাদা দেওয়া আছে যাতে ময়লাটা এটার মধ্যে প্রবেশ না করে। তো আপনারা যদি না পারেন, সেক্ষেত্রে সামান্য যারা এই ধরনের কলের কাজ করে তারা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে পারবে। এছাড়া আপনারা এটা সহজে সেট করতে পারবেন। মেন যে চাবিটা আছে সেটা বন্ধ করে দেন এখানে এই ওয়াশারটা সেট করবেন। ওয়াশারটা সেট করার পর এখানে দেখেন এই নাটটা প্যাচের সাহায্যে লাগিয়ে দিয়ে সরাসরি এই নাটটা কলের ভিতরে চলে যাবে, যেটা মেন পাইপটা, ঠিক আছে। আচ্ছা, তো এটা সেট করাটা ইজি। আর এটা যখন সেট করবো আমরা এখানে দিব, দিয়ে এটা যাতা দিয়ে লাগিয়ে দিব, দেন এটা এভাবে আমরা প্যাচের সাহায্যে এটা লাগিয়ে দিব। তো এই হলো এটা ইনস্ট্যান্ট হিটার যেটা আমরা বুঝি। আর এখানে কিন্তু আপনারা টেম্পারেচারটা শো করবে, মানে কত টেম্পারেচার আছে আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, ঠিক আছে, এরকম দেখতে পারবেন। যেমন এখানে 45 দেখাচ্ছে, এরকম ঠিক আপনারা দেখতে পারবেন কত ডিগ্রি সেলসিয়াস এটা তাপমাত্রায় গরম হচ্ছে। তো এটা মানে অ্যাকচুয়ালি লাগে হলো মানে শীতের দিন, তারপর অনেকে যারা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন না, তাদের জন্য কিন্তু 12 মাসের প্রয়োজন, ঠিক আছে। তো এটার এখান থেকে অপশন পেয়ে যাবেন। দেখেন ফাহিম ভাই, এখানে বলে নেওয়া ভালো। আমরা যখন এটা সেট করার পরে, এটা কিন্তু প্রথমে সুইচটা দেওয়ার পর এটা কিন্তু এই কুল পানি, যেটা নর্মাল পানি আমরা কিন্তু ব্যবহার করব। এরপরে কিন্তু আমরা হিটিংয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, অনেকে কি করে, আমরা দেখা যায় প্রথমে হিটে যাই, তাহলে কিন্তু এই কয়েলটা নষ্ট হয়ে যাবে অল্পতেই। সরাসরি হিটে গেলে কি হলো, পানিটা প্রবেশ না করতে করতে এটা কিন্তু হিটে যাওয়ার পরে কয়েলটা ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি ইউজের ক্ষেত্রে বলবো, যখন আমরা এটা এভাবে থাকবে, আগে কুলে যাব, মানে নর্মাল পানিটা নিয়ে দেন আমরা হটে যাব, ঠিক আছে। তো এটা এইভাবে আপনার অপশনে ব্যবহার করলে নষ্ট হবে না আর কি। দেখা যায় আমরা কুলে নিয়ে আগে পানিটা নিব, দেন তারপরে হলো হটে যাব। আর এই হলো এটা প্লাগটা, যেটা বুঝি খুবই স্ট্রং, হেভি অনেক, ঠিক আছে তারটা। আর এটা এই ছিল এভাবে, খুব সুন্দর এভাবে লাগানো থাকবে, ঠিক। তো এটা দিয়ে আমরা সব ধরনের, দেখা যায় গরম পানি দিয়ে আমরা বেসিংয়ে সব কাজ করতে পারবো। দেন আমরা সব ধরনের গরমের যেই কাজটা করতে হয় এটা দিয়ে করতে পারবো। চাইলে আপনারা এটা দিয়ে দেখা যায় মানে আমরা গোসলের পানিটাও নিতে পারবো একসঙ্গে। যদি দেখা যায় আমরা বাথরুমে যদি সেট করা থাকে তাহলে তো আর নিতে হলো না, আর যদি আমরা বেসিংয়ে থাকে তো বেসিং থেকে নিতে হবে। তো এই ধরনের যারা দুইটা যদি নিতে চান, দেখা যায় বেসিংও সেট করলেন, ইভেন বাথরুমে একটা সেট করে দিলেন, তাইলে আরও সুবিধা হলো। আর চাইলে পরবর্তীতে আপনারা কিন্তু খুলেও নিতে পারবেন। এগুলো একদম ইজি, মেন লাইন থেকে অফ করে দিয়ে দেন এখান থেকে চাবি সিস্টেম খুলে নিয়ে নিলেন আপনারা, কোনো প্রবলেম হলো না। ওকে। আর ইনস্ট্যান্ট হিটার নিয়ে তেমন কিছু বলার নেই। এগুলো দেখা যায় এই টাইপেরই হয় আর কি। আর প্রোডাক্টটা চায়না হবে, ঠিক আছে। আর আমরা কোম্পানি থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাই না, আমরা কিন্তু এটা দিতে পারি না, যেহেতু এটার গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না কোম্পানি। ঠিক আছে ভাইয়া। তো ভাই এটার দাম কত চাচ্ছেন? এটার দামটা এখন ধামাকা প্রাইজে থাকবে। আবারও বলে নিচ্ছি, এটা সিজনেবল প্রোডাক্ট, মানে কারণ সিজনেবল প্রোডাক্টটা ঝামেলা কি হয়, দামটা বেড়ে যায়।
তো যারা নেওয়ার অবশ্যই দ্রুত নেবেন। এটার দামটা থাকবে মাত্র 2250 টাকা। 2250 টাকা। জি 2250 টাকা, খুবই সুন্দর আইটেম, এটা কোয়ালিটিফুল হবে। আর এই ধরনের যারা চাচ্ছেন দ্রুত কালেক্ট করেন, কারণ এটাই 3032 টাকা পরে সেল হয়। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তো এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে নেওয়ার উপায় কি? হ্যাঁ, কোনো ক্রেতা যদি চায় সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে এটা ঢাকা নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট, 20 নম্বর গলি, ওমর এন্টারপ্রাইজ। আর দেখা যায় আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি রেখেছি, যারা ঘরে বসে নিতে চান, যদি না আসতে চান সেক্ষেত্রে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রোডাক্টের কিছু এটার ভাড়া যোগ হবে আর কি, ঠিক আছে? তখন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।